কে যেন আমার রোনাল্ডো সাইন করা জুতাগুলো চুরি করে নিয়ে গেছে, তাই এখন আমার একমাত্র কাজ চোরকে খুঁজে বের করা। আর আমার প্রথম সন্দেহ তালিকায় আছে এই পুলিশ অফিসার, কারণ তার জুতা আর আমার জুতার সাইজ সেম। তাই যখন সে চলে যায় আমি তার ব্যাগটা চুরি করে নিয়ে, আর তার ব্যাগের মধ্যে ছিল মেসির একটা জার্সি আর $10,000। তাই আমি তাকে আমার সন্দেহ তালিকা থেকে বাদ দিলাম। দ্বিতীয় সন্দেহ তালিকায় আছে এই সমরেসলার, যে রোনাল্ডোকে অনেক ভালোবাসে। আমি জানি তুমি আমার জিনিসগুলো চুরি করেছো, তাড়াতাড়ি সেগুলো ফেরত দাও। আচ্ছা ঠিক আছে, আমার সঙ্গে আসো, এই যে নাও। আরে দাঁড়াও, আমার জুতা দাও। আরে তুমি কিসের জুতার কথা বলছো? সামুয়েল কোনো জুতা পরে না। তার মানে সেও আমার জুতাগুলো চুরি করে নেই। তখনই আমি দেখতে পাই পুলিশ অফিসার আমার জুতাগুলো পরে আমার বাসা থেকে পালিয়ে যাচ্ছে। আর যখন তাকে ধরতে যাবে তখনই তো সে পালিয়ে যায়। আমার তো আসতে দেরি হয়ে গিয়েছে। চলো এখন দেখা যাক এটার মধ্যে কি লেখা আছে। এটার মধ্যে তো লেখা আছে তোমরা একসঙ্গে লাইক সাবস্ক্রাইব করতে পারবে না।